গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে চট্টগ্রাম শহর থেকে নাপিত্তাছড়া ঝর্ণায় যেতে হয়। আজকের ভিডিওতে আমরা নাপিত্তাছড়া ঝর্ণার সর্বোচ্চ উচ্চতায় ওঠার চেষ্টা করব। সাথে আছি আমি মুনতাসির। ফাইনালি আমরা রাস্তাঘাট পার হয়ে পাহাড়ের নিচে চলে আসছি। এখন আমাদেরকে পাহাড়ের উপরে উঠতে হবে। আমরা এখন এটা কি পার হইতে হবে না? আমরা পাহাড়ের নিচে আসছি এবং উপরে পাহাড় দেখা যাচ্ছে, আকাশটা অনেক সুন্দর। আমরা একটু লেট হয়ে গেছি। কিরে কি হয়েছে? ওদের কথা শুনে বোঝা যাচ্ছে এখানে কোনো ঘাপলা আছে, তো আমাকে খুব সাবধানে এটা পার হতে হবে। না, yes, I did it. I'm not like you, man. আসলে ওটা পার হতে যে আমার বন্ধুরা ওখানে পড়ে গিয়েছিল। এক মিনিট, আমার তো এখানে একটা মুভির কথা মনে পড়ে গেল। আসলে আমার বন্ধুটা সিঙ্গেল থাকার কারণে আমার অনেক বড় একটা ইচ্ছা ছিল, সেটা পূরণ করলাম আজকে। পাহাড়ে ওঠার আগে আমরা পাহাড়ের অনেক মজা পেয়ে যাচ্ছিলাম, যেমন এখানে ঝর্ণার পানি প্রচণ্ড ঠান্ডা ছিল, আমাদের অনেক ভালো লাগছে এবং রাস্তাঘাটও অনেক সুন্দর। মানে পাহাড়ে ওঠার আগেই মনে হচ্ছে যে একটা অ্যাডভেঞ্চারাস কোনো জার্নিতে যাচ্ছি। না কি এগুলা? এই যে উপরে ও জুম জুম, it's looking so good here, but পাহাড়ে ওঠার আগে আমার দম শেষ। তো এই রাস্তার মাধ্যমে আমরা লোকাল রাস্তা থেকে বের হয়ে জঙ্গলের পথে হাঁটা শুরু করলাম এবং এই রাস্তা ধরে পানিকে অনুসরণ করে আমাদেরকে উপরে উঠতে হবে। দীপকুণ্ড, তোমার সীতাকুণ্ডে এসে তুমি কি সীতাকে পাবে? না, সীতাকে পাবো না, কিন্তু খুব ভালো লাগছে আর কি। আমি রাবণ না মোটেও। আমরা দেখবো এখানে আমাদের দীপকুণ্ডের জন্য কোনো সীতাকে পাওয়া যায় কিনা, সীতাকুণ্ড। কিন্তু এখানে খুব বাজে গন্ধ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে কেউ কিছু খাচ্ছে, মাদক দ্রব্যের গন্ধ পাওয়া যাচ্ছে। গাঁজা দ্রব্য, সরি, মাদক দ্রব্য না। প্রচণ্ড পাহাড় দেখা যাচ্ছে, এখানে রয়েছে হাজারো সাপ, বিচ্ছু, তেলাপোকা। আরে যতই থাক, আমরা থাকলে কিছুই আসবে না, বুঝছিস? একটা ওয়াইল্ড ওয়াইল্ড ফিলিংস আসতেছে। ওয়াইল্ড ওয়াও, এটা কি? আসলে এটি দেখতে পাথরের মতো হলো, আমার মনে হচ্ছে এটা কোনো জীবাশ্ম। এটা যে গাছ, গাছ না রে, গাছটা মাটি মাটি এখন আমরা ঢুকতে যাচ্ছি। আমরা এখন ঢুকতে যাচ্ছি সবচেয়ে গভীরতম জঙ্গলে। কোথায় দীপকুণ্ড? একটু উল্টাপাল্টা হয়ে পড়ে যেতে হবে। আসলে রাস্তাগুলো এত সেন্সিটিভ, না আসলে এখানে বোঝা সম্ভব না। আমরা পাহাড়ের মধ্য দিয়ে যতই যাচ্ছি ততই ভালো লাগছে, কিন্তু এখানে খুব সাবধানে যেতে হবে, কারণ এখানে কোনো সেফটি নাই। এখানে সম্পূর্ণ নিজের সেফটি নিজের কাছে রাখতে হয়। রাস্তাঘাটে প্রচুর ইট আছে যেগুলো পায়ে ব্যথা লাগতে পারে, তো এইভাবে আমাদেরকে সামনে আগাতে হবে। আমাদের এখন খুব সাবধানে যেতে হবে। এখান থেকে পিছলে পড়লে একদম এখান থেকে কেমন লাগছো ভাই? It's called
স্টেবিলিটি। আমরা অনেক কষ্টে চলে আসছি। ফাইনালি আমরা ঝর্ণার সাউন্ড শুনতে পাচ্ছি। আমাদের খুব আশেপাশে ঝর্ণা আছে এবং আমরা ওইখানে যে ঝর্ণাটা হয়তোবা সামনে পেয়ে যাব। Finally, the view has come. এটি এই পাহাড়ের প্রথম ঝর্ণা এবং বাকি ঝর্ণাদের জন্য আমাদের পাহাড়ের একদম উপরে উঠতে হবে। এখন আমরা পাহাড়ে উঠবো, একদম ঝর্ণার উপরে যাওয়ার চেষ্টা করব। আসলে এই রাস্তা দিয়ে আমাদের ছেলেদের উঠতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তার মধ্যে দেখা যাচ্ছে যে মহিলারাও এখানে এসেছে, তো সাবধানে আসবেন সবাই। পিছলা শিট, আর এটা তো মজা। ইটস স্লিপি সো মাচ। কিন্তু সামনে যারা আসছে ওদেরকে দেখে আসলে আমি নিজে হাসি কন্ট্রোল করতে পারিনি। আসলে সিনটা অনেক মজার ছিল। এখন লাঠি লাগতো মনে হয়। আসলে উঠার থেকে পাহাড়ে নামা অনেক বেশি কষ্ট, যেটা আমরা এদেরকে দেখে বুঝতে পারছিলাম। এই রাস্তা হচ্ছে প্রচন্ড পিচ্ছিল, উঠতে উঠতে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখনো লোকজন উঠতে পারতেছে না, আমি আপনাদেরকে দেখাই। এখন আমাদেরকে এই রাস্তা দিয়ে নিচে যেতে হবে, তাহলে আমরা প্রথম ঝর্ণার উপরে পৌঁছে যাব। ঝর্ণা মেবি দ্য হাইস্ট। আসলে কিছুই বলার নেই, এখানে নামতে যে আমাদেরকে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল এবং আমরা অনেক সাফার করছি এখানে নামার সময়। তারপরও আস্তে ধীরে ফাইনালি আমরা নামতে পেরেছি এখানে। তো ফাইনালি আমরা নাপিত্তছড়া ঝর্ণার প্রথম ঝর্ণাটির উপরে চলে এসেছি, কিন্তু আমাদের আরো উপরে উঠতে হবে আরো 2টা ঝর্ণা দেখার জন্য। এখন থেকে সবচেয়ে ভয়ঙ্কর জার্নি শুরু হয়েছে। আমাদের এই রাস্তা দিয়ে একদম অনেক উপরে উঠতে হবে। পাহাড়ের একবার পিছলায় পড়লে কিরে রাস্তা কই? ও বামে বামে বামে। এইভাবে যদি 1 মাস উঠানামা করি 6 প্যাক কনফার্ম। আগে ডেনারটা যাবে ওদিকে যেটা গেছে হাল বামে যাবেন না ভাই। কি বলেন মেন জন্য তো ভাই ওখানে। ও তিনখান মাইরা দিয়েছি। আমরা এই পর্যায়ে এসে ভেবেই নিয়েছি যে উপরে যাওয়ার পরে আমরা আর কোনো ঝর্ণা দেখবো না, আমরা এখানেই থেকে যাব, কারণ আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। উপরে দেখেই আমাদের অবস্থা খারাপ। উপরে এটা আই উইশ কোল্ড ড্রিঙ্কস পাই। I need a cold drinks badly. ও উঠতে যে কষ্ট না তার বেশি কষ্ট ভাই। পড়ে গেলে তো সে ও হ্যাঁ এটাই আমার প্রশ্ন ভাই। আমাদের যে চুনি আমরা আছি অনেক দূর থেকে 7 টাকা থেকে রিপ্রেজেন্ট আমরাও রিপ্রেজেন্টার। ও আমাদের বাদ কারো মোবাইলে লকে আসছে আজ এর ছোট ওনলি ব্যাগটা কিন্তু বহুত ও সো আমরা আস্তে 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 এক পা করে আমরা উপরে চলে আসছি। এটা অনেক মামা
এখানে আমাদের ফ্রেন্ডরা অলরেডি আগেই চলে আসছে, ওরা আগে আসছে। তো আমি উপরে উঠে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, আসলে আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তো এখানে দেখলাম লেবু শরবত আছে, যাকে একটু শান্তি পাইছি যে লেবু শরবত খেয়ে একটু রেস্ট করব। আমরা একদম উপরে উঠে এরকম একটা ভিউ পাবো, এখানে সবাই বসে থাকার একটা জায়গা আছে। এখান থেকে আমরা চলে গেলাম পরবর্তী ঝর্ণা দেখার জন্য, এবং মাঝপথে আমাদের কবি সাগর বন্ধুর সাথে কিছু ফোন কল হচ্ছিল আমাদের ফ্রেন্ডদের সাথে, আমরা শুনতে শুনতে যাচ্ছিলাম। 500 টাকা আমি কি তোমাকে করতেছি, তোমার কারোর কাছে ক্যাশ নাই। আমার কাছে খুচরো নাই রে ভাই, আর যা ছিল সব খরচ করা হয়ে গেছে। টাকা দাও, টাকা। আমরা যতই নিচের দিকে যাচ্ছিলাম পরবর্তী ঝর্ণা দেখার জন্য, রাস্তা ততই খারাপ হয়ে যাচ্ছিল। কত মজা লাগতো। খাইছে আমরা ভেবেছিলাম পরবর্তী ঝর্ণায় যেতে কমপক্ষে 15-20 মিনিট লাগবে, কিন্তু আসলে আমাদের ধারণা ভুল ছিল। আমরা যাওয়ার পরে শুনতে পাই যে আসলে ওখানে যেতে আরও 1 ঘন্টা লাগবে। তো আমাদের হাতে এত সময় ছিল না, যার কারণে আমরা মাঝ রাস্তা থেকে আবার ফেরত চলে আসি, যে আমরা আসলে আজকে হয়তো বা এটা কভার করতে পারবো না, কারণ আমাদেরকে মহামায়া লেকে যেতে হবে। তো আমরা আবার এখান থেকে ব্যাক চলে এসেছি, এবং এখন আমরা আবার এই পাহাড় থেকে নিচে নামবো। আসলে এখন বুঝতে পারছিলাম আমরা যে আসলে নিচে নামাটা কত কঠিন। আসলে উঠার থেকে নিচে নামাটা আসলেই অনেক কঠিন এন্ড কষ্ট। তার ভিতরে পায়ের মধ্যে আমার রগে টান লেগেছে, যার কারণে আসলে নামতে আরো বেশি কষ্ট হচ্ছিল। আরে পিছলাই যায়। আমাদের বন্ধুরা আমাদেরকে রেখে অনেক আগে চলে যায়, যার কারণে আমি আর ইমরান খুব আস্তে আস্তে এখানে যাচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু আমাদের লেট হয়ে গেছে, আমরা একটু আশেপাশে এনজয় করতে করতে যাই। তো আমরা এই ঝর্ণার নিচে এসে একটা ভুল কাজ করে ফেলেছি। আসলে কাজটা করার আগে আমরা দেখি নাই, তো আপনারা এটা করবেন না ভুলেও। ছোড়ে তো ভিজাবো। শালা ভয় পাইতেছো, আবার যাস কেন? আয়। উপরে কে নামতেছে দেখ। আসলে এখানে সাঁতার কাটা শেষ করে দেখি যে এখানে নামা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। যদি কোনো ক্ষতি হয় কর্তৃপক্ষ দায়ী না। আমরা বলবো আপনারা এখানে ভুলেও নামবেন না, বিশেষ করে পানি বেশি থাকলে এবং আপনি উইক সুইমার হয়ে থাকলে। আমরা অনেক সাঁতার কেটে ফেলেছি, তো এখন আমরা পাহাড়ের নিচে যাব। মজার বিষয় হচ্ছে আমাদের ফোন অফ হয়ে গিয়েছিল এবং রাস্তা হারিয়ে ফেলেছিলাম। ফাইনালি আমরা পাহাড় থেকে নিচে নেমে গেছি। হারানো রাস্তা খুঁজে পেয়ে আমার বন্ধুর কেমন লাগলো চলেন জিজ্ঞেস করি। বন্ধু
ফাইনালি আমরা দুজন বন্ধু রাস্তা খুঁজে পাইছি, আমি বাইরে চলে আসছি। ওই পিছনে পাহাড়। কেমন এক্সপিরিয়েন্স ছিল বন্ধু? সেই সেই সো কথা হচ্ছে, আমার রুমমেট একটা মেয়েকে দেখে পুরো ফিদা হয়ে গেছে। ওর 500 টাকা দিয়ে এখানে ট্যুরে আসছে সস্তা বাজেটে, বাট সে নাকি সার্থক। বন্ধুর কাছে জিজ্ঞেস করি ফিলিংস। বন্ধু পুরো আলাদা, যা বলো। না না যা না अरे कहना क्या चाहते हो? আমরা আসলে রাস্তা হারাই ফেলছিলাম, যার কারণে অনেক লেট হয়ে গেছে। এখন আমাদের ফ্রেন্ডরা অলরেডি একটা হোটেলে খাচ্ছে, তো আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, 7 জন। ও বাইরে ভাই ঘুরতে ঘুরতে। আমার ফ্রেন্ডরা এখানে অলরেডি খাবার অর্ডার দিয়ে দিয়েছিল, তো আমরা ডিরেক্ট এসে এখানে এখন লাঞ্চ করে ফেলবো। এই ছিল পাহাড় ভ্রমণ। মায়া লেকের ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।